ऑन। चलो की कॉल करो, ले जाओ बंद कॉल को। क्या भाई একটা কাজ করা যায় এদিকে রেখে দিলাম। সাউন্ডের ব্যাপারটা একটু ভাবছি। ঠিক আছে, পরের জন্য দেখবো। Robot family died in a car accident except their toddler. The little one walked out of the car to explore the outside. The toddler reached যারা ছোট একদম বাচ্চা হয় হামাগুড়ি দেয় তাদেরকে বলা হয় টডলার। মানে যেখানে কবর দেওয়া হয়। দ্য ঘোস্ট ডিসাইড টু ঘোস্ট বলতে পারো, ঘোস্ট বা ঘোস্ট দুটোই চলবে। ডিসাইড টু রাইজ দ্য আমি করলে তখন রেজ হয়েছে, আর যদি নিজে নিজে হয় তখন রাইজ। One was safe as long as he was inside the cemetery. As Zen grew, he was granted the freedom to move about in the graveyard. মানে কবরস্থান। Ultimately, he thought he needed to see the world of the living, but the living world was dangerous for Zen and made a good living friend called Emma. But did not tell her about the ghost. Zen was now about 16 years old and was about to lose the power of seeing ghosts. He said goodbye to his ghostly family and friends and left the graveyard. Emma took Zen to a shelter home, and now he has a new family and many friends. ঠিক আছে, আমি একবার পড়ছি, তারপর সামনে একবার পড়ে নেবে। দ্য গ্রেভিয়ার্ড।
তুমি তো পড়েছিলে গল্পগুলো বাড়িতে, কিন্তু কোনটা পড়তে পারো? তাহলে দ্য গ্রেভিয়ার্ড, দ্য এন্টায়ার রবার্ট ফ্যামিলি ডাইড ইন এ কার অ্যাক্সিডেন্ট এক্সেপ্ট দেয়ার টডলার, দ্য লিটল ওয়ান ওয়াকড আউট অফ দ্য কার টু এক্সপ্লোর দ্য আউটসাইড, দ্য টডলার রিচড এ সিমেটারি, দ্য ঘোস্টস ডিসাইডেড টু রেজ দ্য বেবি অ্যান্ড দে নেমড হিম জেন, দ্য লিটল ওয়ান ওয়াজ সেফ অ্যাজ লং অ্যাজ He was inside the cemetery. As Zen grew, he was granted the freedom to move about in the graveyard. Ultimately, he thought he needed to see the world of the living. But the living world was dangerous for Zen. He made a good living friend called Emma, but did not tell her about the ghosts. Zen was now about 16 years old and was about to lose the power of seeing ghosts. He said goodbye to his ghostly family and friends and left the graveyard. Emma took Zen to a shelter home and now he has a new family and many friends. Last time, Emma took Zen to a shelter home. And now he has a new family and many friends. Acha, bangla e bolte parbe golpo ta? Tumi abar dekho. The graveyard. The entire Robert family died in a car accident except their toddler. The little one walked out of the car to explore the outside. The toddler reached a cemetery. The ghosts decided to raise the baby and they named him Zen. The little one was safe as long as he was inside the cemetery. As Zen grew, he was granted the freedom to move about in the graveyard. Ultimately, he thought he needed to see the world of the living, but the living world was dangerous for him. He made a good living friend called Emma, but did not tell her about the ghosts. Zen was now about 16 years old and was about to lose the power of seeing ghosts. He said goodbye to his ghostly family and friends and left the graveyard. Emma took Zen to a shelter home and now he has a new family and many friends. রবার্ট ফ্যামিলি একটা গাড়িতে করে যাচ্ছিল রাস্তা দিয়ে, উনি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, রবার্ট ফ্যামিলি মরে গেল, দিয়ে ওদের একটা ছোট বাচ্চা ছিল, ওই বাচ্চাটা বেঁচে গেছিলো, দিয়ে বাইরে এসে হামা করে দিতে দিতে একটা কবরস্থানে বাচ্চাটা কি করে বাঁচলো? আর যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় বাচ্চাটা তো গাড়ির মধ্যে ছিল। হ্যাঁ, বাচ্চারা মনে হয় গাড়ি থেকে পড়ে গেছিল, গাড়ি থেকে বাইরে বেরিয়ে গেছিল। দ্য লিটল ওয়ান ওয়াক আউট অফ দ্য কার টু এক্সপ্লোর দ্য আউটসাইড। দরজা খোলা ছিল, বাইরে বেরিয়ে গেছিল, কি হচ্ছে দেখার জন্য। তারপর যাই হোক, বাচ্চাটা বেঁচে গেল, তারপর ও একটা কবরস্থান হল, তখন কিছু ভূতেরা ঠিক করলো যে ওই বাচ্চাটাকে ওরা বড় করবে। হ্যাঁ, বড় করবে। তো এখন না, ওই বাচ্চাটার নাম দিল যে ও যখন বড় হয়ে গেল তখন ও একটা বাইরের বন্ধু পেল যার নাম ছিল ইমা। তো তারপর কিন্তু যে ইমাকে গোস ওদের ব্যাপারে কিছু বলেনি, দিয়ে
জেন ভূতদের দেখার ক্ষমতা হারিয়ে ফেলছিল কেন এখন ওদের নতুন ফ্যামিলি পরিবার হয়ে গেছে আর ওদের কিছু বন্ধু হয়ে গেছে কিন্তু এবার ব্যাপারটা হলো তোমাকে তো একা তো আর বইটা দিতে পারি না তাহলে তোমার ব্যাপারটা আনসার হয়ে যাবে তাহলে তাহলে তোমার একটা কাজ করতে পারো কিছুক্ষণ আগে চলে আসবে দিয়ে এখানে এসে কোনো একটা বা দুটো গল্প নিজেদের মধ্যে পড়বে না আমি চারটার সময় আসবো বা দশটার সময় রবিবার দিয়ে একটু আগে চলে আসতে পারো আধ ঘন্টা মতো আগে চলে আসতে পারো আসতে পারো যদি গল্প গল্পের বই পড়তে হয় লাইব্রেরিতে চলে যায় না গল্পের বই পড়ার জন্য একটু আগে চলে আসবে দিয়ে আমাকে বলবে আমি ওখান থেকে আমার বইগুলোর মধ্যে থেকে কোনো একটা বই দিয়ে দেবো দিয়ে ওখান থেকে পড়তে পারবে এইটা থেকে মানে এটা থেকেও পড়তে পারো তোমাদের কোয়েশ্চেন তো বই না থাকলে কী করে কোয়েশ্চেন লিখে না মানে কত বছর বয়সে জেন ভূতদের দেখার ক্ষমতা পুরোপুরি 16 ইয়ার্স হোয়াট ইজ দ্য নেম অফ দ্য স্টোরি দ্য গ্রেভ ইয়ার্ড হোয়াট ইজ দ্য মিনিং অফ গ্রেভ ইয়ার্ড গ্রেভ মানে গ্রেভ কবর গ্রেভইয়ার্ড মানে যেখানে অনেক কবর একসাথে রাখা আছে গ্রেভইয়ার্ড বাড়ির সামনে কিছুটা জায়গা থাকে ওটাকে বলা হয় ইয়ার্ড হোয়াট ইজ দ্য নেম অফ দ্য ফ্যামিলি আর দিয়ে শুরু হচ্ছে ওটা তো সিনেমায় না আসলে কি রবার্ট ডাউনি হাউ ডিড দ্য ফ্যামিলি ডাই দু-তিনটা প্রশ্ন করো বই থেকে পড়ো বই থেকে নিজে বানিয়ে বানিয়ে পড়ো দুজনেই পড়ো একটা একটা করে পড়ো হোয়াট ইজ দ্য নেম অফ দ্য বয় জেন এটা আমি জিজ্ঞেস করবো ঠিক আছে এটাও একটা স্কিল যে কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারছো What is the name of family? The Robert family.
said goodbye to his ghostly family. Zen said goodbye to his ghostly family. What was the name of the living friend? Emma. But, what is তোমাকে এবার আমি প্রশ্ন করবো কিছু ইংলিশে, দেখো পারো কিনা সরাসরি প্রশ্ন করবো। চলো চলো, সরাসরি প্রশ্ন করবো। শ্যামের সাথে আগের ভিডিওগুলো দেখবে, ওর সাথে আমার এরকম অনেক ভিডিও আছে। তো হোয়াট ইজ ইয়োর নেম? My name is Dev Kumar Ora. What is your nickname? Nickname mane? Alter. Nickname kake bole? Bolo. You to oi jeta last time name title. Dark name. Ah, dark name. লাস্ট নাম হলো সাউন্ড নাম। ফার্স্ট নেম সানি, লাস্ট নেম ঘোষ। ফার্স্ট নেম দেব কুমার, না দেবটা তোমার ফার্স্ট নেম, তারপর কুমারটা মিডল নেম, তারপর শুনলাম না ওরাও, দেব কুমার ওরাও, তাহলে ওরাওটা সান নেম। লাস্ট নেম কুমারটা মিডল নেম, দেবটা ফার্স্ট নেম। হোয়াট ইজ ইয়োর নিক নেম? বাড়িতে ডাক নাম? আছে বলো। বাবান, হাউ ওল্ড আর ইউ? 14 years old. I am 14 years old. What is your hobby? My hobby is playing. What do you like to play? I like to play football. তুমি ফোনে ভিডিও টিডিও দেখো? এবার দেখবে আমাদের ভিডিওগুলো দেখতে পারো, সানুর সাথে যে কনভারসেশন ক্লাসগুলো আছে ওগুলো দেখতে পারো। আর একটা চ্যানেল আছে যেখানে কনভারসেশন আছে ফরেনারদের সাথে আমার, ওটাও দেখতে পারো, তৃপ্তপাল করে নাম আছে, ওখান থেকে অনেক কিছু শিখতে পারো। বা আরও তো অনেক চ্যানেল আছে, ওখান থেকেও দেখতে পারো, নিউজ চ্যানেল দেখতে পারো। নিউজ চ্যানেল পরে ইংলিশ নিউজ চ্যানেলের নাম দেখতে পারো, ইন্ডিয়ান ইংলিশ নিউজ চ্যানেল। আরে তুমি শোনো, ইন্ডিয়ান ইংলিশ নিউজ চ্যানেলস একটা নাম? হ্যাঁ, একটা দুটো নাম, যেমন ভারতের ইংলিশে যারা বলে নিউজ চ্যানেলস, আজ তাক ওগুলো নয়, ওগুলো 24 ঘন্টা, ওগুলো তো বাংলায় হিন্দিতে নয়। ইন্ডিয়া টুডে, এনডিটিভি, উইয়ন, WION, উইয়ন, আরো অনেক আছে। জিএনটি গুড নিউজ ইন্ডিয়া, কিএন আমেরিকান শো দেখতে পারো,
আমেরিকানদের একটা অ্যাকসেন্ট থাকে, ওটা বুঝতে অনেক অসুবিধা হয়। যেমন অন্যরকম সিনেমা দেখেছ, ইংলিশ সিনেমা কোনো দিন ওখানে তুমি ইউটিউবে দেখতে পারো, ইউটিউবেও পাওয়া যায় ইংলিশ সিনেমা, কিন্তু ওদের একটা যে বলে ওটা অন্যভাবে বলে। তো ওটা আমি আমার তো অনেক প্র্যাকটিস আছে, আমি বুঝতে পারবো, কিন্তু যারা প্রথম যখন প্রথম শুরু করছে না তখন পারতাম না। ওগুলো দেখতে পারো। নেক্সট কোয়েশ্চেন, হাউ মেনি ফ্যামিলি মেম্বার্স ডু ইউ হ্যাভ? তোমার শুনো, বাংলায় বলো আমার প্রশ্নটা, হাউ মেনি ফ্যামিলি মেম্বার্স ডু ইউ হ্যাভ, বাংলায় বলো মানেটা। মেম্বার্স ডু ইউ হ্যাভ, দেখো বাংলায় করলে কী হবে? তোমাদের বাড়িতে ধরো ভাবতে হলো কেন, এরকম সময় লাগলো কেন? হোয়াট ইজ ইউর ফেভারিট ট্রি? আচ্ছা আমি তোমাকে ইংলিশে প্রশ্ন করছি, সেটা বোঝার জন্য তোমাকে কি বাংলায় ট্রান্সলেট করতে হচ্ছে? আচ্ছা ডাইরেক্টলি বুঝতে পারছো? অনেককে আচ্ছা তোমায় যদি ইংলিশে আমি আচ্ছা আচ্ছা এই প্রশ্নটা করছো, হাউ মেনি ফ্যামিলি মেম্বার্স ডু ইউ হ্যাভ? যাও একটা বল, যেটা আসছে মনের মধ্যে বল। এটা তোমাকে কি প্রথমে বাংলায় ভেবে তারপর ইংলিশে বলতে হবে নাকি ডাইরেক্ট বলতে পারবে? অনেকে থাকে প্রথমে তাদের বাংলায় ভাবতে হয় দিয়ে ইংলিশে বলে, তো তুমি যদি পারো যতটা সম্ভব ইংলিশে যদি চিন্তা ভাবনা করতে পারো, যেটাই ভাবতে হবে না, আমাদের মনের মধ্যে তো কিছু না কিছু ভাবতে হয়, সেটা যদি আমি ইংলিশে ভাবতে পারি, কারণ অনেকটাই সময় তুমি প্র্যাকটিস করতে পারবে, সেটা তুমি যেখানে ইচ্ছে করতে পারো, যখন ইচ্ছা করতে পারো। শানু তুমি কিছু প্রশ্ন করো দেখছি। এটাও একটা স্কিল, কোয়েশ্চেন করাটা একটা স্কিল, অ্যান্সার দেওয়াটাও একটা স্কিল। মানে এটা মানে কি হবে? মানে বুঝতে পারলে তো বলতেও পারবে। বলতে পারছো না কেন? তুমি জায়গাটার নামে শুধু বলো না, মানে একই জায়গায় থাকো তাই তো? তুমি ভাবছিলে কি করে এটাকে সেন্টেন্সের মধ্যে বলবো তাই তো? এরকম বলতে পারো, হোয়ার ডু ইউ লিভ? দেবীপুর নতুনপাড়া। কিংবা বলতে পারো, আই লিভ ইন দেবীপুর নতুনপাড়া। আর ইংলিশের বই আছে বাড়িতে? ইংলিশের কোনো স্টোরি বুকস বা আর ইংলিশের টেক্সট বুক তো না আছে নিশ্চয়ই, ওটাও পড়তে পারো বারবার করে। আর কলেজ স্ট্রিটে অনেক কম দামেও পাওয়া যায়, তো কলেজ স্ট্রিটে গিয়ে একসাথে অনেক বই কিনে নিতে পারো ইংলিশে স্টোরি বুকস। কারণ আমার যে বইটা দেখলে এরকম এরকম ছোটো ছোটো গল্পের পড়তে পড়তে বুঝতে পারবে সেন্টেন্সের প্যাটার্নটা কীরকম আসছে, সেন্টেন্সটা কীরকমভাবে তৈরি হচ্ছে।
আমি চাইলে তোমাদের কাছে গ্রামার পড়াতে পারতাম, যে সাবজেক্ট আগে আসবে, তারপর ভার্ব, তারপর অবজেক্ট, তারপর গ্রামারের 12 রকমের টেন্স থাকে, ওগুলো ওগুলো ঠিক প্রসেস নয় শেখানোর জন্য। তুমি যখন বাংলা শিখেছিলে ডাইরেক্টলি তো বলতে শিখে গেছিলে গ্রামার, তোমাকে কি ভাবতে হচ্ছিল যে এটা সাবজেক্ট না অবজেক্ট, তারপর কিরমভাবে ঠিক প্রসেস না, তো তোমাকে লিসেনিংটা পড়াতে হবে, যেমন করে হোক ভিডিও দেখে হোক, যেমন করে হোক স্পিকিংটা যতটা পারবে করবে, আয়নার সামনে ট্রাই করবে। তারপর একটা ওয়েবসাইট আছে চ্যাট ট্রাভেলেট করে, ওখানে যেতে পারো, ওখানে ফরেনার্সদের সাথে ইংলিশে ফ্রিতে কথা বলতে পারবে। CHATRULETTE, ঠিক আছে, ভিডিওতে বলে দিলাম, স্পেলিং জানতে হলে ভিডিওটা দেখে নাও। তারপর আর এখন লিখতে পারো যে ইংলিশে সেন্টেন্স, ঘুমোতে যাওয়ার আগে আজকে কী করলে, একটা প্র্যাকটিস হবে, আর এরকম কিছু আছে। মোর কোয়েশ্চেন্স, হাউ মেনি ফিঙ্গার্স ডু ইউ হ্যাভ? ফিঙ্গার্স হ্যালো জাস্ট অ্যান্সারটা বলো তাহলে হবে। আবার তো 10 fingers. আর একবার 10 fingers. 10 fingers. Next question. What is your costume? My costume is a dev. My first name is Dev. এই হবে না। তোমরা তুমি দেব বলতে পারো। How many eyes do you have? Hello? How many eyes do you have? মানে বুঝতে না পারলে বলবে, মানে বুঝতে পারলে অ্যান্সারও করতে পারবে। আর এটাকে যদি সেন্টেন্সের মধ্যে বলতে হয় তোমরা তো 3 বছর ধরে একসাথে করছো না, 3-4 বছর ধরে? ইংলিশে কত পেয়েছিলে? এইটা পড়ছো তো এখন, সেখানে ইংলিশে কত পেয়েছিল? আচ্ছা দেখে আসবে কালকে, মনে থাকবে, দেখে আসতে হবে। ঠিক আছে, শিখে যাবে, এগুলো রোজ রোজ প্র্যাকটিস করতে হবে। এখানে তো সপ্তাহে 2-3 আসছো, শুধু যদি 2-3 ভাষা থাকো তাহলে তো ধরো 50% লেগে যাবে ইংলিশ শিখতে, রোজই করতে হবে। তাহলে তুমি কিছু প্রশ্ন করো। যা আসছে মনে, যা আসছে বাংলাতে আগে বলো, বাংলাতে আগে প্রশ্নটা বলো। যা ইচ্ছা সহজ কোনো কোশ্চেন যেটা উত্তর জানো পারবে। বাংলাতে বাংলাতে বলো। Your age? I am 14 years old. এরকম বলতে পারো, হোয়াট ইজ ইউর এজ? বলো কোশ্চেন রিপিট করো। হোয়াট ইজ ইউর এজ? হোয়াট ইজ ইউর এজ? কতগুলো ওয়ার্ড আছে? হাউ মেনি ওয়ার্ডস? ফোর। হোয়াট ইজ ইউর এজ? I am 14 years old. If you have some questions for me, you can ask. আমার চিন্তাটা হলো এখানে যাচ্ছে
সামনে যাচ্ছে কারণ এই ক্যামেরাগুলো সামনের দিক থেকে রেকর্ড করে তোমাদের সাউন্ডটা ভালোই রেকর্ড করবে আমি তো এইদিকে মুখ করে আছি ঠিক আছে ফটাফট দেখা আমি একটু জোরে বলতাম যেমন বাংলায় যেরকম বলো সেরকম নাহলে তুমি বলতে পারার লাভটা কি যদি অন্য কেউ শুনতেই না পারে তুমি ধরো কোথাও ইন্টারভিউতে গেছো তুমি বলছো তুমি মানে ইন্টারভিউতে এখানে বসলে ওরা বসবে এইদিকে মানে অনেকটাই ডিস্টেন্স থাকে এটা পরিষ্কার হওয়ার জন্য তুমি জোরে বললে আওয়াজটাও পরিষ্কার হবে যেটা বলছো সেটাও পরিষ্কার হবে একটা ট্রাই করো না তুমি একটা আস্তে বলার চেষ্টা করো একটা বলো আস্তে আস্তে বলবে মাই নেম ইজ শান্ত আস্তে আস্তে একদম যতটা আস্তে পারো জোরে জোরে গেল না শোনাও গেল না ঠিক করে আর একটু জোরেই জোরেই গেল এবার এটাকে মানে ঠিক নর্মাল ভয়েসে বলো মাই নেম ইজ শানু মাই নেম ইজ শানু পরিষ্কার শোনা গেল বোঝা গেল এবার তুমি ধরো কথা কোনো স্পিচ দিচ্ছ ঠিক আছে ইংলিশে ভারতের সব রাজ্য হিন্দি বোঝে না বাংলা বোঝে না সাউথ ইন্ডিয়ান রাজ্য ভালো বুঝবে না কিংবা যাই হোক একটা কোনো ইংলিশে স্পিচ দিচ্ছ তুমি যদি কত সঙ্গে চলিয়ে যান তাহলে কি কেউ শুনতে চাইবে একটা পরিষ্কার হবে এটা খুবই ইম্পর্টেন্ট বলার সময় এটা পরিষ্কার হচ্ছে আর পরিষ্কার হওয়ার জন্য একটা জোরও লাগে তুমি একটু পরিষ্কারটা ঠিক করে না সেজন্য একটু বসে শুয়ে শুয়ে একবার বলার চেষ্টা করবে একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে বলার চেষ্টা করবে বসে বসে বলার চেষ্টা করবে হাঁটতে হাঁটতে বলার চেষ্টা করবে দেখবে কোনটা তুমি ভালো বলতে পারো তুমি যদি শুয়ে শুয়ে বলো না তাহলে কথার আওয়াজটা তোমার জোরে হবে না বলতে অনেক পরিশ্রম লাগে তুমি যদি এরকম বসে বসে বলো তাহলে আরও সহজে বলতে পারবে মানে লাংস থেকে হাওয়াটা আসছে তো মুখে এটা সহজে আসে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বললে সহজে বলা যায় হাঁটতে হাঁটতে বললেও সহজে বলা যায় তো এটা বলে পোশ্চার কেমনভাবে বসছে বা কেমন কোয়েশ্চেন্স মোর কোয়েশ্চেন্স করো তুমি একটা কোয়েশ্চেন করো যে তুমি অ্যান্সার দাও তুমি একটা কোয়েশ্চেন দেখছি আমি কারেকশনের কিছু থাকলে কারেক্ট করো যে কোনো একজন শুরু করো What is your aim in life? মানে বুঝেছো জীবনের লক্ষ্য কি একটা ওয়ার্ডেও তুমি অ্যান্সার করে দিতে পারো এখন ডাক্তার ডক্টর ইঞ্জিনিয়ার ইউটিউবার আর এখন তো ইউটিউবার তো যে কেউ হতে পারে তার জন্য তোমাকে 18 বছর পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই মাই এম ইন লাইফ ইঞ্জিনিয়ার আই ওয়ান্ট টু বি অ্যান ইঞ্জিনিয়ার মানে হলো আমি একজন ইঞ্জিনিয়ার হতে চাই আচ্ছা ইঞ্জিনিয়ারের কাজ কি বলতো কাজ জানো ইঞ্জিনিয়ারের আর কাজ বলতে পারো বাংলাতে বলো ইঞ্জিনিয়ারকে কী করতে হয় তুমি তো বললে আমি ইঞ্জিনিয়ার হতে চাই ইঞ্জিনিয়ারকে কী করতে হয় বিভিন্ন ধরনের কাজ রিপেয়ারিং
অনেক রকমের ইঞ্জিনিয়ার হয়, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার, তারপর কেমিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার। এবার এটা ডিপেন্ড করছে কীরকম ইঞ্জিনিয়ার হচ্ছে। তুমি যদি সিভিল ইঞ্জিনিয়ার হও তাহলে সাধারণ মানুষের তুমি ঘর বাড়ি ডিজাইন করবে, কিংবা পাবলিক প্রপার্টি যেগুলো হয় যেমন ব্রিজ বা রাস্তা ওই ডিজাইন করবে, এটা হলো সিভিল ইঞ্জিনিয়ার। তারপর মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যারা কী করে, যন্ত্রের পার্টস ডিজাইন করে, একটা নতুন যন্ত্র বানাতে হবে। আচ্ছা আমাকে এই একটা কারখানা আছে, কারখানার মালিক বললো যে তো এই সময় কার আন্ডারে কাজ করে, কোনো হয় গভর্নমেন্টের আন্ডারে কাজ করবে কিংবা কোনো প্রাইভেট কোম্পানির আন্ডারে কাজ করবে। তুমি যদি কোনো প্রাইভেট কোম্পানিতে কাজ করো তাহলে ওই কোম্পানির যে বস আছে বা মালিক আছে সে বলবে আমাকে দিনে 1000টা দেশলাইয়ের বাক্স বানাতে হবে, তার জন্য আমাকে একটা যন্ত্র তৈরি করবে। সেটা তোমাকে ভাবতে হবে কী করে আমি এটা বানাবো। তো সেটা হলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তারপরে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যারা এরকম ধরো ইলেকট্রিক্যাল জিনিস যেমন টিউব লাইট ডিজাইন করে বা ইলেকট্রিক্যাল নতুন নতুন কত রকমের লাইট হয় না ওগুলো ডিজাইন করবে, সেটা অনেক রকমের ইঞ্জিনিয়ার হয়। তারপর কেমিক্যাল ইঞ্জিনিয়ার ওদের কী কাজ, যেমন এবার কেমিক্যাল দিয়ে তো অনেক কিছু করা যায়, ধরো কিছু একটা টুথপেস্ট বানাতে হবে, ভালো একটা টুথপেস্ট কেমিক্যাল ইঞ্জিনিয়ার সেটা ডিজাইন করবে। এই কেমিক্যালগুলো এই পাঁচ রকমের কেমিক্যাল একসাথে মিশিয়ে টুথপেস্ট, সো এটা হলো ইঞ্জিনিয়ার। আমি ধরো তোমাকে প্রশ্ন করছি, ডু ইউ হ্যাভ এনি সিবলিংস, মানে না বুঝলে সঙ্গে সঙ্গে বলে দেবে, মানে বুঝে নেবে, মানে বলো। সিবলিংস মানে বুঝলে, তাই তো? ভাই বা বোনকে একসাথে সিবলিংস বলে, বলতে পারতাম ডু হ্যাভ এনি ব্রাদার্স, ডু হ্যাভ এনি সিস্টার্স, আমি এটা না বলে ডাইরেক্টলি বলে দিলাম ডু ইউ হ্যাভ এনি সিবলিংস, তাহলে Yes or no? Yes. How many? বলে মানে এটা বোঝাও। তোমার কি ভাই বা বোন কেউ আছে? তোমার কত, তোমার কতজন ভাই বা বোন আছে? তখন বললো বাংলায় বলে দিল এবার না না হাউ মেনি বলেছিলাম, মানে কতজন আমি বলে নিই, সিস্টার আছে না ব্রাদার আছে সেটা জিজ্ঞেস, কতজন আছে, একজন দুজন তিনজন চারজন পাঁচজন? ওয়ান ওয়ান পার্সন। পিপল কী হয়, পিপল হলো প্লুরাল, উই আর থ্রি পিপল, ইউ আর এ পার্সন, শানু ইজ এ পার্সন, আই এম এ পার্সন। আচ্ছা পার্সনের প্লুরাল কী হয়, হোয়াট ইজ দ্য প্লুরাল অফ পার্সন, প্লুরাল মানে কি, বহু বচন। ধরো না একটা বটল প্লুরাল করতে হবে, অনেকগুলো বটল আছে তাহলে টু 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 বটলস, এক্সট্রা বলেছিল কিন্তু আই হ্যাভ ওয়ান সিস্টার, আই হ্যাভ ওয়ান সিস্টার। তারপর হাউ ওল্ড ইজ ইউর সিস্টার, মানে তোমার বোনের বয়স কত, হাউ ওল্ড ইজ ইউর সিস্টার? মাই সিস্টার 13 ইয়ার্স ওল্ড। ওকে, মাই সিস্টার ইজ 13 ইয়ার্স ওল্ড। মাই সিস্টার 13 ইয়ার্স ওল্ড। ইস্টা বাচ্চা দেখো, মাই সিস্টার ইজ 13 ইয়ার্স ওল্ড। তোমাকে এরকম ভিডিও দেখতে হবে, হ্যাঁ ইউটিউবে দেখবে, আর বই পড়বে, তোমার যে টেক্সট বুকগুলো আছে না ইংলিশ ওগুলোকে বারবার বারবার করে পড়বে, একই গল্প যতক্ষণ না ভালো করে পুরো বুঝতে পারে। ধরো একটা বাংলা গল্প পড়লে ওটা কত ভালোভাবে বুঝতে পারো, ইংলিশ গল্প কত ভালো বুঝতে পারো,
তো কি করতে হবে সময় নিয়ে পড়তে হবে আস্তে আস্তে পড়তে হবে আর তারপর বারবার বারবার করে পড়তে হবে তারপর সময়ের সাথে সাথে ইংলিশ গল্প একবারে মানে বাংলার মতো বুঝতে পারবে বাংলার মতো বলতে পারো বাংলার মতো বলতে পারো Who else do you have in your family? अच्छा चलो बांग्ला कर लेना। Who else do you have in your family? तुम्हारे परिवारे कौन-कौन हैं? मतलब तुम्हारे परिवारे आर के क्या है? बोने का तो बहुत है बोलो। Who else? বোন ছাড়া কে কে আছে মাই মাদার গ্র্যান্ডমা এন্ড ফাদার তাহলে মায়ের মা নাকি বাবার মা আচ্ছা এই বাবার মাটাকে গ্র্যান্ডমা বলা হয় মায়ের মাকে কি বলা হয় মায়ের মাকে গ্র্যান্ড মাদারই বলে তোমাকে যদি আরও ডিটেলসে গিয়ে বলতে হয় তুমি বলতে পারো পেটার্নাল গ্র্যান্ড মাদার মানে হলো বাবার মা পেটার্নাল আর মায়ের মাকে বোঝানোর জন্য মেয়েটার নাম তো তাহলে আমি বলছি দেখো তোমাদের পরিবারে কে কে আছে ফাদার আছে ফাদার তো বললে নাকি বলো না মাদার ফাদার গ্র্যান্ড মাদার সিস্টার দেব সো ফাইভ পিপল ইন দ্য ফ্যামিলি কোয়েশ্চনস করো না কোয়েশ্চনস করো দেখতে পারো কে শিখছে কে শিখতে মানেটা বলো আমার কতজন বলো হাউ মেনি ফ্রেন্ডস ডু ইউ ফাইভ ফ্রেন্ডস চলবে আর একটু ভালো বলতে গেলে দেখো না পরীক্ষার সময় বলে না যে একটা সেন্টেন্স করে নেব সেন্টেন্স আই হ্যাভ ফাইভ ফ্রেন্ডস ক্যান ইউ নেম দ্য ফাইভ ফ্রেন্ডস মানে না বুঝতে পারলে সঙ্গে সঙ্গে বলবে Who is your best friend? So, Nayan তোমাদের ক্লাসেই পড়ে Okay, that was another question. How many friends do you have? Ten. But you have to name the friends. Somi, Dev, Nayan, Kaushik, Shubhanga, Shubhajit. দেব বলেছো তুমি দেব দেব কত নম্বরে বললো দু তিন নম্বর হুইজ ইয়ার বেস্ট ফ্রেন্ড তোমার বেস্ট ফ্রেন্ড
কেন এরকম কি আছে ওর মধ্যে? অনেক ভালো ছেলে। ভালো ছেলে মানে পরীক্ষা ভালো ছেলে নাকি ব্যবহারে ভালো নাকি কোন দিকে? আচ্ছা, হু ইজ ইয়োর সেকেন্ড বেস্ট ফ্রেন্ড? থার্ডে বলেছো? You ask Shanu a question. আমি একটা কাজ করছিলাম, তো বারবার পায়ে পায়ে ধরছিল, তো আমি ওটা তুলে ওদিকে রাখতে যাচ্ছিলাম, তখন এই তাহলে কি প্রশ্ন, কি প্রশ্ন জিজ্ঞেস করলে? ক্যাট নেই? ওকে, আমি তোমাকে জিজ্ঞেস করছি, প্যারাগ্রাফ রাইটিং থাকে তো পরীক্ষা বা স্টোরি রাইটিং, তাহলে ক্যাট টপিক তোমাকে দিয়ে দিলাম, ক্যাট ক্যাট নিয়ে লেখো বা বল। লেখাটা অনেক সহজ বলার থেকে, কেন বলো তো? লেখা বলার থেকে অনেক সহজ, অনেক অনেক সহজ। কেন? যেটা আমরা লিখবো সেটা আমাদের মাথায় থাকবে, সেটা একটা ব্যাপার। বললেও তো তোমার বলা হচ্ছে, সেটাও মাথায় থাকবে, কিন্তু লেখার সময় তুমি অনেক সময় পাচ্ছ লেখার জন্য, তুমি ওইভাবে লিখতে পারো, তুমি বলার সময় কতটা সময় পাও কি? তো বলারটা একটু চ্যালেঞ্জিং হয়েছে, তোমাকে ফাস্ট ফাস্ট করতে হবে, লেখাটাই জন্য অনেক সহজ বলার। ওকে, টেল মি সামথিং অ্যাবাউট আ ক্যাট। পরের দিন থেকে কাল থেকে তোমাদের দুজনকেই আজকে তোমাকেই বেশি কোশ্চেন জিজ্ঞাসা করছি। আচ্ছা, কেমন তোমাকে বেশি জিজ্ঞাসা করছি, তোমার আমি জানতে চাইছি কি লেভেলে আছে তোমার ইংলিশের লেভেলটা, ক্যাট নিয়ে কিছু বলো, টেল মি সামথিং অ্যাবাউট দ্য ক্যাট। Cat is four-legged animal.
legged animal. A cat is a four legged animal. A cat is a four legged animal. কোনটা হলো তিনটে The cat has a কি বলে দা বলে না এ বলে দা साधारण A cat has a tail. A cat has a tail. Cat has a tail. A cat is. A cat is love fishes. Fish. A cat love fish. A cat loves fish. Or fishes. Fish or fishes are plural. What do you say? Fish is a plural. Fish is a plural. If you have 10 people, you can say fish or fishes. Fish. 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 Because it's a project. If you have a cat, a fish, a roo, a mangur, a koi. And it's a good project. So what do you say? Fishes. Fishes. যেমন শিপ শিপের প্লুরাল শিপ আর এরকম কোন एग्जांपल দিতে পারবে যে প্লুরালটা সেম ডগ ডগ ডগস পেনগুইনস ডিয়ার ডিয়ার পরিং ডিয়ার ডিয়ার ডিয়ারস বলে না না ডিয়ার বলতে পারো হয়তো বলে কিন্তু এটা ঠিক না বইতে কোন সময় ডিয়ারস লিখতে তাহলে তোমাকে দাঁড়া আমি হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি কিছু তুমি ধরো কালকে পর্যন্ত কিছু সময় পাচ্ছ কিছু ধরো না 50টা মতো ইংলিশ ওয়ার্ড লিখে নিয়ে আসবে ঠিক আছে ইংলিশ ওয়ার্ডস 50টা মানে ডেইলি লাইফে যে ওয়ার্ডস তুমি দেখতে পাও আর ওগুলো দিয়ে সেন্টেন্স কিছু ভেবে আসবে ওগুলো লিখতে হবে জাস্ট ওয়ার্ডগুলো লিখে নেবে আর ধরো লিখলে ব্যাগ বা স্কুল এরকম লিখলে আর ওটা দিয়ে কি সেন্টেন্স তুমি এখানে এসে বলতে পারো এরকম কিছু ভেবে আনবে বুঝলে তাহলে হ্যাঁ ভাববে আচ্ছা তুমি লিখে আনো না 50টা ওয়ার্ড লেখো দেখো কিরকম হয় আসলে তুমিও কিছু লেখো না কটা 50টাই লেখো তোমার যদি বেশি যদি মনে হয় যে 50টা বেশি হয়ে গেল তো যতগুলো পারবে লিখে নেবে আচ্ছা তোমাদের যদি আমাকে কিছু কোয়েশ্চেন থাকে করতে পারো এরকম আসা উচিত কোয়েশ্চেন আসা উচিত কোয়েশ্চেন তোমার যদি কোনো এরকম কোনো জিজ্ঞাসা থাকে পঞ্চাশটা হবে আর এখন আমাদের সাত মিনিট বাকি আছে তাহলে তোমার একটু ব্যাকগ্রাউন্ড আমাকে বলো যেমন আগে কোথাও কি কোনো তুমি কোনো কোচিং সেন্টারে কি যাও কোনো কোচিং সেন্টারে যাও তাহলে তুমি ইংলিশ এখানটায় আসছো এটা তোমার ফার্স্ট কোচিং সেন্টার হ্যাঁ স্যার ও পড়তে চায় তাহলে বুঝতে পারো নি কোচিং সেন্টার বুঝতে পারো ভাষা আচ্ছা আজকে একটা ঝড় আছে কথা শুনেছো
ঝড় আসার কথা আছে ঝড় আজকে কি বার হবে রুমাল রুমাল হ্যাঁ রুমাল বা ওই রকম রুমাল কবে আসবে আজকে না কাল ওকে বললো মধ্যে রাতে যাচ্ছে বাংলাদেশের ওইদিকে বাংলাদেশ বলছে আগে এসেছিল একটা আমফান কবে এসেছিল ছাদের জলটা পাইপ যেত পাইপ দিয়ে চলে আসছে পাইপ দুটো পাইপ খুলে পড়ে গেছে খুব আওয়াজ করছিল ঝড়ের সময় এত আওয়াজ করছিল আর ওই ওখানে কিছু জন বসেছিল ওরা ভাবছিল যে ওদের মাথায় গিয়ে লাগবে এতটাই কারণ মাথায় লাগেনি বেদির ওপর বসেছিল ঠিক আছে তো বেদিটা বসেছিল তিন চারজন পরের দিন বলছিল আমার মাকে যে এত জোরে আওয়াজ হচ্ছিল আমাদের মনে হচ্ছিল যে আমাদের মাথায় গিয়ে লাগবে কিন্তু ওটা ঠিক করা হয়েছে এটা তো উপর থেকে পড়লো নিচে যদি ধর না কেউ যায় তখন তো পড়লে একটা বিপদ হয়ে যেতে পারে তখন হসপিটালে ছিলাম ওখানে কাজ ভেঙে গেছিল এত সময় নিলে হবে না তাড়াতাড়ি করতে হবে পরীক্ষার সময় টাইম লিমিটেড থাকে এরকম না যে 10 দিন ধরে পরীক্ষা দিচ্ছে কিছু কিছু পরীক্ষা থাকে চায়নাতে একটা পরীক্ষা আছে ওটা 12 ঘন্টা চলে টানা একটা 12 ঘন্টা চলে কোয়েশ্চেন থাকে ওরা কি নিশ্চয় সেও তো জানি না 100 হ্যাঁ ওরকম ভালো অনেক বেশি 500 বড় কোয়েশ্চেন কালকে বলবো তোমাকে দেখে নিই ওরকম একটা পরীক্ষা হয়ে থাকে হোয়াট ইজ ইউর ফেভারিট ফুড সাদা সাদা হয় তাই তো এটাও দেখতে হবে কিন্তু চায়নাতে কতক্ষণ লম্বা পরীক্ষা হয় ওটা দেখতে হবে পেয়ারাটা দেখতে হবে এই তিনটে ল্যাঙ্গুয়েজ যদি শিখে রাখতে পারো না বাংলা হিন্দি আর ইংলিশ ভারতে তো পাবে না সব পাস না ভারতে আর তোমার যদি আচ্ছা তুমি আমাকে বাংলাতেই বলো দেখি ইংলিশ কেন শিখছো তুমি এটা বলে না তারপর কালকে দেখা হবে বলো কেন শিখতে আসছো কারণ থাকবে নিশ্চয়ই কেন শিখতে আসছো ইংলিশ তোমার ভবিষ্যতে কোনো ধরো কোনো কাজ করতে বা কাজ পেতে সুবিধা হবে 1 নম্বর আর ইংলিশে বইয়ের সংখ্যা অনেক বেশি তো পড়তে পারবে পৃথিবীর কোনো যে কোনো দেশে যেতে পারবে যে কোনো দেশে করতে পারবে আরও অনেক সুবিধা আছে তাই এটাও একটা লিখে নেবে একটা লিস্ট বানিয়ে নেবে খাতায় যে ইংলিশ শেখার কী কী লাভ আছে ভারতে না পৃথিবীতে সব থেকে কমন ল্যাঙ্গুয়েজ হলো
ইংলিশ ভারতের সব থেকে কমন ল্যাঙ্গুয়েজ কমন যেটা সব মানুষই জানে মোটামুটি কম বেশি কমন বেঙ্গলি ভারতে হিন্দি কিন্তু ভারতের কি কোনো ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ আছে ভারতের কোনো এরকম ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ভারতের দুটো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে বুঝতে পারবে দুটো আছে বাংলা ভারতের দুটো ভারতের দুটো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে সেটা কি বাংলা কেন হবে ভারতের যদি কমন ল্যাঙ্গুয়েজ হিন্দি হিন্দি ইংলিশ ঠিক আছে সি ইউ টুমরো 10